Hi friends, welcome to a new amazing big fishing video. আজ আপনাদেরকে নিয়ে আসলাম রাত্রিবেলা মাছ ধরার কৌশল। কাল সারাদিন মাছ মারিছে, রাত 2টার দিক বাড়া সারাদিন মাছ মারিছে। জাল দিয়ে মাছ ধরছে। আশা করি আপনারা হালকা একটু হলেও বুঝতে পারছেন, হয়তো বা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন। এই যে দেখেন মাছ, মাছ একসাথে ওগুলো ধরা হবে এবং বাজারে বিক্রি করা হবে। থুলি মাছ কি করেছিস তুলে দিয়েছিস? এখানে আছে অনেক ধরনের মাছ, ওই কাতল, সিলভার, যে যে নামে বলেন না, সব ঢালান তুলেন আবার বাছাবাছি করছেন, ধান মারেন, ঢালান তুলেন। সময় দেন না, এখন না সময় দিলে দেখা যাচ্ছে যে আর পর যেগুলো আছে ওগুলো আর পাওয়া যাবে না। দেন মাছ বাইছে নেবো পরে উপরে নিয়ে যাওয়ার জন্য। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন। থামায়েন না, নাহলে আমি আপনাদেরকে যতটা সম্ভব পাচ্ছি দেখানোর চেষ্টা করছি মাছগুলো। এই যে দেখেন মাছ, ওই যে বললাম না আপনাদেরকে হাড়ে ধরে আনা হবে, এখানে ঢালা হচ্ছে মাছগুলো। এগুলো হচ্ছে পুকুরের মাছ, নদীর না। এগুলো মাছকে বলে ভাঙ্গন মাছ। ভাঙ্গন মাছ, সিলভার, কাতল, যেগুলো মাছের ছিটকিটি মাছ আছে ওইগুলো হচ্ছে ভাঙ্গন। মাছগুলো অনেক সুস্বাদু। যতটা সম্ভব পাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কতগুলো মাছ আছে। রাতের আধারে ক্যামেরার লাইটে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আশা করি দেখানোর চেষ্টা করবো যথাসাধ্য। জানি না ভিডিওটা কতটুকু ভালো হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। আপনাদেরকে নিয়ে চলে আসলাম মাছের বাজারে। দেখেন কিভাবে মাছ বিক্রি হয়, আপনারা দেখতে থাকুন ভিডিও এবং উপভোগ করতে থাকুন ভিডিওর ইন্টারেস্টিং পয়েন্টগুলো। দাম্বল ভাই দাম্বল কত বড় মাছ দেখেন আপনার হালকা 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 মারা।
এখানে 10 টা